আসসালামু আলাইকুম গাইজ, দেখছেন আমি আতাউর রহমান। আমি আজকে বসে আছি। আজকে আমি কী করব তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলেছো আজকে আমি কী করবো। হ্যাঁ, আজকে আমি রুবিক্স কিউব আজকে এটা হচ্ছে ভূমিকা ভিডিও, কীভাবে আমি মেলাই খুব অল্প সময়ের মধ্যে এটা মিলিয়ে দেখাবো তোমাদের। তো বেশি কথা না বলে শুরু করি। ওকে, তো আমি একটু ম্যাজিকের মাধ্যমে রুবিক্স কিউবটাকে নিয়ে আসবো। এই তো চলে আসছে, কিন্তু এটা তো একদম মিলানো না, এটা দিয়ে হবে না। তো এটাকে আমরা ফেলে দেবো, আবার নতুন করে একটু এলোমেলো করে নিয়ে আসবো একটা। হ্যাঁ, চংচাং। এই তো চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত রবার্টস কিউব, একদম এলোমেলো একটা রবার্টস কিউব। এটাকে আমি মিলিয়ে দেখাবো। তো আমি বেশি কথা বলবো না, তো টাইম আসছে দেখো তোমরা। ওকে, লেটস স্টার্ট। আমি এটা নিয়ে কয়েকটি ভিডিও বানাবো, তোমরা যদি আগ্রহী হও তাহলে আমাকে কমেন্টস করে জানাবা। একটু মেলানোর জন্য বেশি কথা বলবো না, দেখতে দেখো এবং টাইমটা কাউন্ট করো কতক্ষণ লাগে। দুইটা পার্ট শেষ, এবার লাস্ট পার্ট। এটা আমি কীভাবে মিলিয়েছি তোমাদের সাথে শেয়ার করব পরে অবশ্যই। এই যে দেখো, একদম সবটা মিলিয়ে ফেলেছে। এই যে হলুদ, সবুজ, এই যে সাদা, নীল, সবুজ, কমলা, দেখেছো? খুব সিম্পল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে এবং কমেন্ট করে জানাবে যে আমরাও শিখতে চাই, তাহলে আমি শিখিয়ে দেবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।